stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can't and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want. হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয়াঙ্কা সার্ভেন্ট লাইফে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 9টা। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো কিসের সঙ্গে স্টার্ট করছি, সেটা হচ্ছে 1 কাপ চায়ের সঙ্গে। অ্যাকচুয়ালি কি বলতো, আজকে অতটা রোদ নেই, হালকা হালকা রোদ রয়েছে আর আকাশে মেঘ রয়েছে, তো তার জন্য ব্যালকনিতে বসে থাকতে বেশ ভালোই লাগছে। তো আমি এখনো রান্না বান্না কিছুই বসাইনি, যদিও আজকে কোনো তাড়াহুড়ো নেই, আজকে ছুটিই রয়েছে সেই জন্য। তো আমি ভাবলাম যে আরামসে একটু ব্যালকনিতে বসে একটু চা খেয়ে নেওয়া যাক, তারপরে গিয়ে আমি রান্নাটা বসাই। কি বলতো, সকালে একটুখানি সময়ও যদি নিজের জন্য বের করে নেওয়া যায় না, মানে কি বলবো, বেশিক্ষণ না হলে যদি 5 মিনিটও যদি বের করতে পারি না, আমার বেশ ভালো লাগে। আমার কেন, আমার মনে হয় তোমাদেরও সকলেরই করা উচিত সকালবেলায় একটুখানি সময়, সে 5 মিনিট হোক 10 মিনিট হোক, একটু নিজের জন্য বের করে নেওয়াটা বেটার। কারণ একটু বসে চা খাওয়া, যে চা খাই তাই খাওয়া, তারপরে বসে একটু ভাবা যে সারাদিন আমি কি করব, কিভাবে দিনটা কাটাবো, এইগুলো একটু করার, নিজের সঙ্গে নিজের একটু টাইম কাটানোটা আমার মনে হয় বেশি দরকার। তো আমি সেটাই, অন্য কোনো দিন হয়ে ওঠে না, আমি বলতে পারবো না যে আমি রোজ রোজ এই সময়টা কাটাতে পারি। তবে হ্যাঁ, ছুটির দিন আমি 5 থেকে 10 মিনিট কাটিয়ে নিই নিজের সঙ্গে 1 কাপ চায়ের সঙ্গে। তো চলো, আমি এখন একটু চা খেতে খেতে ভাবলাম যে বসেই যখন রয়েছি, তো আমি আমার ফ্রেন্ডসদের সঙ্গেও একটু কথা বলে নিই, সেই জন্য আমি ক্যামেরাটাও অন করে দিলাম। তবে হ্যাঁ, আজকের দিনটাতে অতটা প্ল্যান নেই যে আমি এটা করবো ওটা করবো, এখনো অবধি করে উঠতে পারিনি কোনো প্ল্যান। দেখা যাক দিন চলতে চলতে কতটুকু কি করা যায়। তো চা খাচ্ছি, খাওয়া প্রায় কমপ্লিট হয়েই এসছে, আর একটুখানি বাকি রয়েছে। আর এখানে একজনকে আমি এখন পড়তে বসিয়ে দিয়েছি, কিছুতেই বসতে চাইছিল না, তবে জোর করে বসিয়েছি। মা, এটা কি হবে লেখা? দাঁড়াও দেখছি। হাউ মেনি কনসোনেন্ট আর দেয়ার, গিভ 5 এক্সাম্পল। 5টা কনসোনেন্টের এক্সাম্পল লিখবে, ওকে? ও তাহলে যেটা এখানে আছে, এই আই ইউ বাদ দিয়ে, এইগুলো তো ভাওয়াল, এইগুলো বাদ দিয়ে কনসোনেন্ট যেগুলো হয় সেগুলোর মধ্যে 5টা লেখো, 5। আর আজ এই সিম্পলের ওপর রান্না করব। তো দেখো, এখানে রয়েছে, আমি পটল, কুমড়ো, টমেটো এইসব বের করে রেখেছি। ভাবছি সকালবেলার দিকে একটু আলু, পটল, কুমড়ো এইসব দিয়ে তরকারি করব আর পরোটা করব। দুরকম রান্না করা আমার হয়ে গেছে। দেখো, এটা হচ্ছে মুগের ডাল রান্না করেছি আজকে। আর এটা হচ্ছে, যেটা তোমাদেরকে বললাম, আলু, পটল, কুমড়ো দিয়ে তরকারি। আর এক রকম রান্না করব আমি, সেটা হচ্ছে পনির। দেখো এখানে রয়েছে রেড কাউ। তো আমি ভাবছি মোটামুটি তো আমার রান্না করা হয়ে গেছে, শুধু পনিরটা করাই বাকি রয়েছে। ভাতটাও আমি ফুটিয়ে নিয়েছি, তবে রান্নাঘরের অবস্থা একদম ভালো নেই, তো রান্নাঘরটা ক্লিন করে নিই, তারপরে গিয়ে আমি পনির রান্না করব। আর আজকে একটা স্পেশাল আইটেম করব, সেটা হচ্ছে চিকেন টিক্কা। খুবই সিম্পল আর খুবই সোজা, তো কিছুই নয় ব্যাপারটা। অ্যাকচুয়ালি চিকেনটাকে আমি এখন ম্যারিনেট করে রেখে দেবো, তাতেই অর্ধেকের বেশি কাজ হয়ে যাবে, পরে গিয়ে ওটা করে নেবো। এখন রয়েছে দেখো, এখানে কিছু বোনলেস চিকেন রয়েছে। তো অভি বলছে এই চিকেনগুলো আজকে একটু টিক্কা করতে, তো ভাবছি হ্যাঁ, সন্ধ্যের পর ইভিনিং এর স্ন্যাক্স বেশ ভালোই হবে একটু টিক্কা করে নিলে, আর বাড়িতে করাটা খুবই ইজি। তো আমি সেটাই এখন একটু রেডি করব, ফার্স্ট ম্যারিনেটটা করব। তো দেখো আমি কি করে করি, আর তোমরাও ট্রাই করো বাড়িতে। ফার্স্ট ম্যারিনেট করার জন্য সবার প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই টক দইটা আমাকে জল ঝরাতে দিতে হবে। তার জন্য যে কোনো একটা সুতির কাপড়ও ঝরানো যায়, তবে আমার কাছে একদম মিহি জালির একটা ছেঁকনি আছে, তো এই ছেঁকনির মধ্যে আমি ঝরাবো। দেখো, ছেঁকনিটার মধ্যে করে আমি জলটা ঝরাতে দিলাম, আধ ঘন্টা মতো রাখলেই জলটা ঝরে যাবে। তো চলো ততক্ষণ আমি ফার্স্ট ম্যারিনেটটা করে নিই। ম্যারিনেট করার জন্য প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছে রসুন বাটা, আর দেবো আদা বাটা, তারপরে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা লাল শুকনো লঙ্কার গুঁড়ো মানে ঝালটা, আর দেব কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে হাত দিয়ে এটাকে আমি ম্যারিনেট করব। এই সময় না নুনটা একটু বেশি করে দেবে, তাহলে নুনটা পুরো ভেতর অবধি যাবে। ফার্স্ট ম্যারিনেশন আমার কমপ্লিট, এইভাবে খানিকক্ষণ আমি রেখে দেবো। সেকেন্ড ম্যারিনেশনটা করবো আমি 1 ঘন্টা পরে। কি তো ফ্রেন্ডস, আমার ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে দেখো,
পরোটা আছে আর আলু পটল কুমড়োর তরকারি আছে। আর কি বলতো, আলু পটল কুমড়োর তরকারিটার দিন আমার পরোটা খেতে বেশ ভালো লাগে, সেই জন্যই ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন আজকে একটু পরোটা করা যাক আর আলু পটল কুমড়োর তরকারি করা যাক। তো সেটাই করলাম। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। চিকেনের ফার্স্ট ম্যারিনেটটা তো আমার করা হয়ে গেছে, তোমাদেরকে তো তখন বলেছিলাম, কিন্তু আমি বলেছিলাম 1 ঘন্টা পরকে আমি পরে গিয়ে আমি সেকেন্ড ম্যারিনেটটা করব, কিন্তু সেটা হয়নি। 1 ঘন্টা জায়গায় 2 ঘন্টা পার হয়ে গেছে। তবে ম্যারিনেট করে বেশিক্ষণ রাখলে মানে তো কোনো ক্ষতি নেই, সব তার থেকেও বড় কথা আরো বেশি ভালো হয়। তো চলো সেকেন্ড ম্যারিনেটটা করার জন্য আমি সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা প্যানের মধ্যে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেল, এখন আমি এর মধ্যে একটু বেসন দেবো। বেসনটা দেখো আমি ভেজে নেব। আর এই বেসনটার মধ্যে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। দেখো হয়ে গেছে, এই অবস্থাতে আমি বন্ধ করে দেবো। এটা করবো তার একটাই কারণ, সেটা হচ্ছে কোটিংটা খুব ভালোভাবে হবে। তখন যে দইটা আমি জল ঝরতে দিয়েছিলাম দেখো কতখানি জল ঝরে গেছে, দেখেছো? এখন দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো এই বেসনটা। স্পাইসেস অ্যাড করবো, তার মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর অবশ্যই যেটা দেবো সেটা হচ্ছে চাট মশলা। বিট নুন দিচ্ছি কারণ আগে আমি অনেকটা নুন দিয়েছিলাম। যেটা দিতে হবে সেটা হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে না একটা সুন্দর ফ্লেভার হয়। তো একটুখানি ক্রাস্ট করে নিয়ে তো এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা আমার সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো। 6 ঘন্টার পর গিয়ে যদি করতে পারো তাহলে তো ভীষণ ভালো হয়, তবে আমি চেষ্টা করবো 6 ঘন্টা পরেই করার। আর তেমন কিছু কাজই নেই, বেশিরভাগ কাজটা আমার করা হয়ে গেছে। তো চলো এখন ফ্রিজে রেখে দিই, পরে যখন আমি এটা করবো তখন তোমাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি, আর আজকে লাঞ্চে কি আছে তোমরা জানো, তবু আমি একবার বলে দিচ্ছি। এখানে আছে মুগের ডাল, আর এখানে আছে আলু দিয়ে পটল দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি, আর আছে এখানে দই পনির। আর বলছি লেবু খাবে? হ্যাঁ, কাটো একটা লেবু। আজকে দেখো এই লেবুটা হচ্ছে বাপের বাড়ি থেকে মা নিয়ে এসেছিল, এরকম অনেক কটাই নিয়ে এসছে। তো লেবুগুলো দারুণ গন্ধ। কি বলতো, যেদিনকে না ওই ডাল টাল হয় সেদিনকে লেবু খেতে বেশ ভালো লাগে। আর আজকে আমাদের কোনো নন ভেজ নাই, পুরোই ভেজ খাওয়ার হচ্ছে। তো তার আমি লেবুটা কেটে আনি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বেজে গেছে সন্ধ্যে 7টা। আমি আবার এখন তোমাদের সঙ্গে দেখা করছি। আর এখন যেই কাজটা করব সেটা হচ্ছে, তোমরা তো জানো আজকে আমি চিকেন টিক্কা করব বলেছিলাম, তো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। 7 ঘন্টা হলো চিকেনটা ম্যারিনেট হয়ে রয়েছে। তো এমনি তো সব রেডি করাই আছে, জাস্ট আমি সাজাবো আর ওভেনে দেবো, তাহলেই হয়ে যাবে। আর দেখো তোমাদেরকে যে ম্যারিনেশনটা দেখিয়েছিলাম, এইভাবে ম্যারিনেট করলে না কত সুন্দর কোটিংটা লেগে যায়, আর ফ্রিজে রাখার জন্য না কত সুন্দর কোটিংটা হয়েছে, ঠিক আছে? তো আমি এগুলো তো শিকে দেয়া যায় শিকের মধ্যে গিথে, তবে আমি আজকে শিকে দেব না, আমি গ্রিল করার এটাতে দেবো, দিয়ে গ্রিল করব। তো ফ্রেন্ডস, চিকেন টিক্কাটা মাইক্রোওয়েভে দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে এলো আমার পার্সেল। আমি কিছু জিনিস অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো সব তো আসেনি, তবে এটা এসছে। অনেক কিছু অর্ডার করেছি, এখন খুলে দেখি এটার মধ্যে কি রয়েছে। তো আমার ময়শ্চারাইজার এসছে, আর এটা হচ্ছে ডার্মাফিকের অল স্কিন টাইপ হাইড্রেটিং ক্রিম। আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করব বলে নিলাম আজকে ফার্স্ট। এর আগে আমি এটা ইউজ করিনি, আমি প্লামের ময়শ্চারাইজারটা ইউজ করতাম, ওটাও ভালো। তবে আমি কি বলতো, মাঝে মাঝে আমি একটু চেঞ্জ করে দেখি, সেটাই বলতে পারো। তো আমি চেঞ্জ করে দেখছি, এটা কোনো রিভিউ ভিডিও একদমই নয়, আমার ইচ্ছা হলো এটা নেওয়ার। তো আমি এটা ট্রাই করে দেখবো, পরে তোমাদের সঙ্গে কিছুদিন ট্রাই করার পর তোমাদেরকে বলবো যে এটা কেমন।
তবে আমি এই কোম্পানি আগে একটা ক্লিনজার ইউজ করেছি, ক্লিনজারটা খুবই ভালো বলতে গেলে। সেই কথা ভেবেই আমি এই ময়শ্চারাইজারটাও বুকিং করেছিলাম। এটা 200 গ্রাম আছে কোয়ান্টিটিতে। বাহ, প্যাকিংটা বেশ সুন্দর আছে, উপরে একটা ঢাকনি মানে লিড মতো রয়েছে। দারুণ দারুণ ফ্রেগ্রেন্স। আরও একটা জিনিস এসছে, সেটা হচ্ছে বায়োটিকের বায়োভিনরাজ হেয়ার অয়েলটা। এটা তো তোমরা সকলেই জানো, আমি আমার ভিডিওতে অনেকবার তোমাদেরকে দেখিয়েছি এবং বলেছি আমি এই হেয়ার অয়েলটা ইউজ করি। এই হেয়ার অয়েলটা আমার ভীষণ ভালো লাগে। আরও কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেইগুলো এখনো আসেনি, আসতে তো একটু টাইম লাগবেই। ওয়াও, ইয়াম্মি চিকেন টিক্কা, দারুণ হয়েছে না? আর গন্ধটা তো ইয়াম্মি, দারুণ বেরোচ্ছে গন্ধটা। দারুণ সফট আর দারুণ টেস্টি। তুমি আমাকে ভিডিও তোলার কাজে ব্যস্ত রেখে শেষ না করে ফেলো। আমি ভিডিও করে গেলাম আর দিকে খেয়ে গেল দেখিয়ে। হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু গ্যারান্টি নেই কোনো। তাহলে হামলে পড়ো, তাহলে বিপদে শেষ থাকবে না। আমরা টিক্কা তো দারুণ খেলাম। কি বলতো, 1 নম্বর কথা, কোনো রকম খাটাখাটনি নেই বেশি, জাস্ট ম্যারিনেট করো। 2বার ম্যারিনেট করতে হয়, ফার্স্ট আর সেকেন্ড। তো তোমাদেরকে তো ম্যারিনেট করার প্রসেসটা আমি দেখালাম, ব্যাস তাহলেই হয়ে গেল। আর জাস্ট ওভেনে করলে তো কোনো ব্যাপারই না, ওর মধ্যে দিয়ে ঢুকিয়ে দিলেই হয়ে গেল। আর যদি গ্যাসে করতে চাও সেটাও কোনো অসুবিধা নেই, প্যানের মধ্যে একটু তেল দিয়ে ওর মধ্যে ভেজে নিলেই হয়ে গেল। আর যদি ভেতরে একটুখানি কয়লা দেওয়া যায় তাহলে তো ছেড়ে গন্ধটা পুরো স্মোকি গন্ধ আসে, আরো বেশি ভালো লাগে। তো কি বলবো, খুব সুন্দর হয়েছে, সফট জুসি। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখন বেজে গেছে 9:30। আমি আর ভিডিওটা বড় করছি না, এখানে এন্ড করছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, টাটা বাই, টেক কেয়ার, গুড নাইট।